ও দিদিরা, ও দাদারা, ভালো মিষ্টি মিষ্টি আম গো, নিয়ে যাও। খুব ভালো আম, অনেক সস্তায় আম। আম নাও, আম। কত করে দিচ্ছ টুনিদি আমগুলো? নিয়ে যাও দাদা, তোমার জন্য মাত্র 25 টাকা কেজি, নিয়ে যাও। ঠিক আছে টুনিদি, 2 কিলো দিয়ে দাও। আজ ভালোই বেচাকেনা হলো। এবার বাড়ির দিকে রওনা হই, বাড়িতেও অনেক কাজ পড়ে আছে। গিয়ে আবার গাছগুলোর যত্ন নিতে হবে। মনে হয় ও বাড়িতে কেউ মারা গেছে, গিয়ে একবার দেখে আসি। কে মারা গেছে গো তোমার মাসি? আমার স্বামী মারা গেছে গো, আমার কপাল পুড়ল। কি হয়েছিল ওনার? আমাদের আমের বাগিচা আছে। গত বছর অনেক টাকা বাজার থেকে ধার করেছিল গাছ লাগাবে বলে, কিন্তু ভালো ফসল না হওয়ায় সেই পয়সা উপার্জন হয়নি। সেই জন্য মনের কষ্টে সে সুইসাইড করে মারা গেল। শুনে খুব খারাপ লাগলো মাসি। যাই হোক, ভালো থেকো এখন। তোমাকে সান্ত্বনা ছাড়া আর কি বা দিতে পারি। আচ্ছা, আমি চললাম এখন। কি গো গিন্নি, তোমার কি মন খারাপ নাকি? চোখগুলো ছলছল করছে, কি হয়েছে তোমার? আজ বাড়ি ফেরার পথে দেখলাম একজন মারা গেছে। ওনাদেরও আমাদের মতন আমের ফসল আছে। ওনার অনেক টাকা বাজারে ধার ছিল। ফসল ভালো না হওয়ায় সেই পয়সা উপার্জন করতে পারেননি, তাই সে সুইসাইড করে মারা গেল। আমাদের ওই একই অবস্থা হতো যদি তুমি না থাকতে। আমি বিকলাঙ্গ হওয়ার জন্য তোমাকে সব দিকটা একাই সামলাতে হয়। সেই কাক ভোরে ঘুম থেকে উঠে টুনি নিজের আমের বাগানে যথেষ্ট পরিশ্রম করত এবং সব গাছগুলোকে দেখাশোনা করত। এবার গাছে ভালো ফলন হয়েছে, আশা করি ভালো পয়সা উপার্জন হবে। আমারও সেরকমই মনে হয়, গাছের ফলন দেখে বোঝা যাচ্ছে এবার ভালোই উপার্জন হবে। এই কথা বলে স্বামী স্ত্রী দুজনেই খুব আনন্দ উপভোগ করছিল সন্ধ্যা পর্যন্ত। রাত 12টা বাজতে বাজতে শুরু হয়ে গেল ঝোড়ো হাওয়া আর বৃষ্টি। কাল সকালে দেখে নিও গিন্নি, একটা আমও গাছে অবশিষ্ট থাকবে না, সব ঝরে পড়ে যাবে এই জ্বরে। আমিও সেই একই কথাই ভাবছি, কাল সকালে কি দেখবো কে জানে। হে ভগবান, অধিকাংশ আম তো সব ঝরেই পড়ে গেছে। এবার আর কিভাবে উপার্জন হবে কে জানে। ওদিকে অনেক টাকা ধার বাজারে হয়ে গেছে। তুমি অত ভেঙে পড়ো না, অত চিন্তা করার কিছু নেই। আমি কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই করব। ওই দিকে দেখো, অন্য পাখিদের বাগিচার একই অবস্থা। ওরা কি ভেঙে পড়েছে? কিছু একটা ব্যবস্থা সবাই করবে। এই বলে টুনি ঘরের ভেতর থেকে গিয়ে একটা ঝুড়ি এনে আমগুলো কুড়িয়ে এক জায়গায় জড়ো করতে লাগলো। সে সমস্ত আমগুলো কুড়িয়ে ঝুড়ির মধ্যে ভর্তি করে ফেললো এবং ঝুড়ি ভরে গেল আমে। তারপর টুনি সেই কাঁচা আমগুলো নিয়ে চললো বাজারের দিকে। আম নিয়ে যাও গো, আম, ভালো কাঁচা মিঠা আম নিয়ে যাও। কি দিচ্ছ গো দিদি? কাঁচা মিঠা আম, দেখি কেমন খেতে। গো, এখানে একটু কাটা আম রাখা আছে, ভালো মাখানো, খেয়ে দেখো। খেতে তো বেশ লাগছে, দিয়ে দাও, 1 কিলো বাড়ি নিয়ে যাব। এভাবে অল্প অল্প করে টুনির সমস্ত আম বিক্রি হয়ে গেল এবং সে ভালো পয়সা উপার্জন করতে পারলো। বাড়ি ফিরে সে তার স্বামীকে সবকিছু জানালো। তারপর থেকে টুনি নিজের বাড়িতে মোরব্বা, আচার, আমসত্ত্ব এই সমস্ত কিছু বানিয়ে বাজারে নিয়ে বিক্রি করতে আরম্ভ করলো আমের সাথে সাথে, এবং সে ভালো পয়সা উপার্জন করতে লাগলো। টুনির এই কঠোর পরিশ্রমের কথা সকলে জানলো এবং তার খুব নাম হলো কর্মঠ মহিলা হিসাবে। আস্তে আস্তে কঠোর পরিশ্রমের দ্বারা টুনি নিজের দোকানও করে ফেললো। এই গল্প থেকে আমরা এটা জানলাম, জীবনে অনেক রকম সমস্যা আসবে, তা বলে হার মানলে চলবে না, এগিয়ে যেতে হবে।